নমস্কার বন্ধুরা, আজকের গল্প শুরু করছি। গল্পের নাম পাখিদের রাজা। পাখিরা জানতো গরু তাদের রাজা, কিন্তু কেউ কখনো তাকে দেখেনি। সত্যিকারের বিপদ আপদে পাখিরা এ পর্যন্ত তার কোনো সাহায্যও পায়নি। প্রতিদিন পাখিরা শিকারীদের হাতে প্রাণ হারাচ্ছে, কিন্তু সে এ পর্যন্ত তাদের রক্ষার জন্য কোনো ব্যবস্থা করেনি। সুতরাং বনের সমস্ত পাখিরা একদিন একটি জায়গায় জমায়েত হলো। কোকিল, চাতক, পেঁচা, ময়ূর, হাঁস, মোরগ, ঘুঘু, পায়রা, সারস ও টিয়া সকলেই সেই সমাবেশে উপস্থিত ছিল। তাদের মধ্যে একজন বলল, দেখো, পশুদের একজন রাজা আছে। সত্যিকারের বিপদের সময় সে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কিন্তু আমাদের কি সেই রকম কোনো রাজা আছে? বিপদ আপদে রক্ষা করার জন্য আমাদের একজন রাজার প্রয়োজন। আমাদের মধ্যে কাউকে একজন রাজা করতে পারলে খুব ভালো হয়। আর একজন বলল, নিঃসন্দেহে এটা একটা ভালো প্রস্তাব, কিন্তু রাজা হওয়ার মতো যার যোগ্যতা নেই তাকে কোনোভাবেই রাজা করা যেতে পারে না। আচ্ছা, তোমরা বলো, আমাদের মধ্যে এমন কে আছে যে রাজা হওয়ার যোগ্য? সকলে এই সমস্যাটা নিয়ে চিন্তায় পড়ে গেল। প্রকৃতপক্ষে রাজা হওয়া খুব সহজ কাজ নয়। একজন রাজার অনেক গুণ থাকা দরকার। তাকে হতে হবে শক্তিশালী, বিচক্ষণ ও বুদ্ধিমান, এবং একজন সুশাসক। সবার একদিকে গম্ভীরভাবে বসেছিল এক পেঁচা। যখন সকলের নজর পড়ল তার দিকে, একটি পাখি বলে উঠল, ওই পেঁচাকেই আমাদের রাজা করা যাক। বুদ্ধিমান পেঁচাই আমাদের রাজা হওয়ার উপযুক্ত। এবার সব পাখি তার প্রস্তাবে মত দিল। সিদ্ধান্ত নেওয়া হলো পেঁচাকে রাজা আর তার বউকে রানী করা হবে। কিন্তু অভিষেকের সময় পাখিদের মধ্যে ভীষণ কোলাহল আর হইচই শুরু হয়ে গেল। চারিদিকে শুরু হয়ে গেল আনন্দের কোলাহল। ওই রকম হইচই শুনে সেখানে এসে হাজির হলো একটি কাক। সে জানতে চাইল, তোমরা এত চিৎকার হইচই করছো কেন? উত্তরে একটি পাখি বলল, আমরা আমাদের জন্য একজন রাজাকে করব ভাবে স্থির করেছি। সেই জন্য অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে হবে। ভালোই হলো তুমি যৎসময়ে এসে উপস্থিত হয়েছ। কাক তখন জিজ্ঞাসা করলো, তাহলে জানতে পারি কি কাকে রাজা করা হচ্ছে? তাদের মধ্যে একজন উত্তর দিল, পেঁচাই হবে আমাদের রাজা। তার কথা শুনে কাক হো হো করে হেসে উঠল। সে বলল, সুন্দর পুচ্ছধারী ময়ূর, সুমিষ্ট গলার অধিকারী ও বসন্তের দূত কোকিল, প্যাক প্যাক ডাকের অধিকারী হাঁস থাকতে তাদের রাজা না করে পেঁচার মতো এক কুৎসিত পাখিকে রাজা করতে চাইছো? তাছাড়া দিনের বেলা সে চোখে দেখতে পায় না, তাহলে কিভাবে সে রাজকার্য চালাবে? তোমাদের বুদ্ধির বহর দেখে আমি আর একেবারে স্তম্ভিত হয়ে পড়েছি। সত্যি ব্যাপারটা যেমন জঘন্য তেমন নিন্দাজনক। সকলেই জানে পাখিদের মধ্যে সবচেয়ে চালাক আর বুদ্ধিমান হলো কাক। সে যা বলেছে তার পিছনে নিশ্চয়ই যথেষ্ট যুক্তি বা কারণ আছে। যা হোক, তার পরামর্শ মতো পাখিরা অভিষেকের কাজ স্থগিত রাখলো এবং যে যার মতো চুপ করে বসে রইল। কাক আবার বলল, এমন একজনকে রাজা করো যার নাম শুনে শত্রুরা ভীত হয়ে ওঠে। সেই রাজাকে হতে হবে পশুদের রাজার সিংহের মতো গুণসম্পন্ন। কাক একটু থেমে আবার বলতে শুরু করলো, মহাশক্তিশালী গরুরের মতো আমাদের একজন রাজা আছেন। আমরা হয়তো তাকে দেখতে পাই না বা তার পরামর্শে সংস্পর্শে আসতেও পারি না, কিন্তু তার নামে আমরা সমস্ত কাজ চালিয়ে যেতে পারি। পেঁচার মতো একজন অলস, অকর্মণ্য এবং ছোট্ট একটা পাখি আমাদের রাজা হতে পারে না। যাদের বুদ্ধি আছে তারা নিশ্চয়ই এমন একটা ভুল করবে না। কাকের কথা শুনে অন্য সব পাখিরা বলল, তুমি একেবারে সঠিক কথাই বলেছ। আমরা বিরাট একটা ভুল করতে যাচ্ছিলাম। এরপর সিদ্ধান্ত নেওয়া হলো অন্য আর একদিন একটা সভা ডেকে কে রাজা হবে সেটা স্থির করা হবে।
পাখিরা এরপর সভা ভেঙে দিয়ে যে যার মতো উড়ে চলে গেল। সেখানে পড়ে রয়ে গেল শুধু পেঁচা, তার বউ আর সেই কাক। পেঁচা বলল, আমার অভিষেকের কি হলো? পাখিরা সব গেল কোথায়? পেঁচা বউ তখন কাঁদতে কাঁদতে বলল, তারা সবাই চলে গেছে, তোমাকে তারা আর রাজা করবে না। ওই কাকই বাগড়া দিয়েছে, দেখো সে ওখানে বসে আছে। পেঁচা তখন প্রচন্ড রেগে গিয়ে বলল, তোমার এত বড় স্পর্ধা! তোমার মতো একজন ময়লা খেকো পাখি সকলের ঘৃণার পাত্র। তুমি আমার রাজা হওয়ার বাদ সেধেছ। তোমার এই শত্রুতা কোনোদিনও ভুলবো না। মনে রেখো, আজ থেকে তুমি পেঁচা জাতির চিরশত্রু হয়ে রইলে। সেই থেকে কাকেরা পেঁচার চরম শত্রু। বন্ধুরা, আজকের আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকে আমার এই গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।